হাই গাইস, ওয়েলকাম টু এ মিনি ব্লগ। তো সকাল সকাল আজ অনেক বৃষ্টি পড়ছিল সকাল থেকে উঠেই। তারপরে আমি ব্রেকফাস্টে খেয়েছি পরোটা, আলু ভাজা, চা। তারপরে আমি আমার বিছানাটা ঝেড়ে নিয়েছি। আর বর্ষার দিনে বাঙালি ঘরের অবস্থা। তারপরে আমি নিজে রূপচর্চা করলাম খানিকক্ষণ। তারপরে আমার স্নান করা হয়ে গেছে। তারপরে বুনি শাড়ি পরেছিল ফটোশ্যুট করার জন্য, ফটো তুলে দিচ্ছিলাম। তো বৃষ্টি যখন পড়ছিল তখন নিশ্চয়ই খিচুড়ি হবে। তো আজকে মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর খিচুড়ি হয়েছিল। আর খিচুড়িটা জাস্ট অসাম হয়েছিল। তারপরে আমি বিকালবেলায় গেছিলাম দিদাদের বাড়ি। তো দিদা চা বিস্কুট খাওয়ালো, মাও এগেন বাড়ি এসে চা আর বিস্কুট দিল। তারপরে আমি বসে বসে বাবার সাথে খবর দেখছিলাম। আর রাত্রে ডিনারে ছিল চিকেন আর টমেটো পোড়ার চাটনি আর রাইস।